আমাদের রাধা বিনোদিনী। ফুলের উপরে ধনী পদ চাপি যায়, ফুলের উপরে ধনী পদ চাপি যায়, আরে ফুলের উপরে ধনী পদ চাপি যায়, ফুলের উপরে ধনী পদ চাপি যায়। মারে ঘাটে কত দূরে সখীরে সুধাই চলু রে চলু আমাদের রাধা বিনোদিনী। চলো রে চলো আমাদের রাধা বিনোদিনী। তবে বৃন্দাবনে তো গোবিন্দের মুরলীর ধ্বনি সব সময় হয়, তাই না? কিন্তু সকলে কি আর শুনতে পাই গো? পাই না। এই যে আমাদের মন কামনা বাসনা লোভে হিংসায় ভরে আছে, আমরা যদি মনে মনে ভাবি বৃন্দাবনে গিয়ে আমরাও শ্রবণ করবো, মা হবে গো? হবে না। বললেই কেন হবে না? না তো এই কলিযুগ এমনও হয়ে গিয়েছে, মানুষকে দেওয়া তো দূরে থাক, ভগবানের নামে যদি 500 টাকা মা দিতে যায় তাও আমাদের হাত কাঁপে, তাই না? কেউ মন থেকে দান করতে পারি না। কিন্তু বললেন এই যে এত টাকা পয়সা বাড়ি গাড়ি এগুলি কি আমরা সাথে করে নিয়ে যাব গো? কেউ সাথে করে নিয়ে যাব? বললেন এই টাকা পয়সা বাড়ি গাড়ি কেউ সাথে নিয়ে যাব, তবে ভগবানের জন্য আমরা কেউ দান করতে পারি না। কি মনে মনে ভাবি না তো ভগবানের নামে যদি 500 টাকা দান না করে এই 500 টাকা ব্যাংকে গিয়ে রেখে আসি, ও মায়েরা কি হবে গো? কি হবে? ডবল হবে? হবে সুদ সম, তাই না? বললেন ব্যাংকে ক ডবল হয় গো? ব্যাংকে 4 ডবল হয়? ডবল হয় 2 ডবল? 1 ডবল? বললেন 1 ডবল হয়, সুদ সম ফেরত পাওয়া যায়। কিন্তু বলুন তো বাবা, ওই ব্যাংকে, সরকারের ব্যাংকে যে টাকাগুলো আমরা রাখি, ডবল না হয় হয়, কিন্তু ওই টাকাগুলো নিয়ে কি আমরা ওপারে যাব? কিছু রেখে যাব, কিছু নিয়ে যাব না, সব রেখে যাব। তবে মা ওই সরকারের ব্যাংকে না রেখে যদি ভগবানের ব্যাংকে, অর্থাৎ ভগবানের চরণে দান করা যায়, ভগবানের ব্যাংকে রাখা যায়, কি হবে? সুদ সম কত ডবল পাওয়া যায় গো? হ্যাঁ, সুদ সম 5 ডবল 5। বলেন সুদ সম 5 ডবল পাওয়া যায়। আর পর জন্মে যেইটুকু আমরা এই ভগবানের ব্যাংকে রাখবো সেইটুকুই কিন্তু আমরা ফেরত পাবো। এই সরকারের ব্যাংকে রাখা টাকা কিন্তু আমরা পাবো না। তা মা তাই কি হয়েছে মা? বললি ভগবানের নামে রাখলে যে আমরা ডবল পাবো, 5 ডবল পাবো, তার প্রমাণ নিয়ে নি, একটু জেনে নি। ও মায়েরা, এক গ্রামের নাম ছিল ও মা, ভগবানের নামে রাখলি সেটা সুদ সম পাওয়া যায়। তাই কি হয়েছে, আজকে জগদীশ্বর হরি যেই মুরলী বাদন করেছে, মুরলীর ধ্বনি বৃন্দাবনের সর্বত্র ছড়িয়ে গিয়ে, আর রাধারানী আমার মুরলীর ধ্বনি যেই শ্রবণ করেছে, ললিতাকে ডেকে ডেকে বলছে, ললিতা তোরা তো আমার মরম সুখী, দেন সুখী আমার গোবিন্দ দর্শনের উপায় করে দে। ললিতা বলছে, রাই যোগমায়া দাসী যার বল বল কিসের অভাব, তা তুই যোগমায়া আমাকে স্মরণ কর। তাই মা, যে যোগমায়া আমাকে রাধারানী স্মরণ করেছে, যোগমায়া মা আমার রাধারানীকে ঘরের বাহির করার জন্য একটি দধির পশরা সাজিয়ে নিয়ে যেন হাঁকতে হাঁকতে চলেছে। আর কি বলছে গো, তোমরা কেউ বেঁকে যাবে গো ও পাড়ার গোয়ালিনী, তোরা কেউ বিকে যাবে না ও পাড়ার গোয়ালিনী, তোরা কেউ বিকে যাবে গো ও পাড়ার গোয়ালিনী, তোরা কেউ বিকে যাবে না ও পাড়ার গোয়ালিনী, তোরা থেকে যাবে
কে যাবি আইলো কে যাবি আইলো কে যাবি আইলো ও জটিলা ও কুটিলা কে যাবি আইলো ও জটিলা ও কুটিলা কে যাবি আইলো ও জটিলা ও ও কুটিলা ঘিয়ের ঘরে ঘলবি গাবে ও জটিলা ও কুটিলা হরি বল হরি বল। ও জটিলা ও কুটিলা ঘিয়ের ঘরে ঘলবি গাবে কে যাবি আইলো কি করেছে? বুড়িমা আমার গোয়াল পাড়ায় গিয়ে জটিলা কুটিলার বাহির দরজায় যেই চিৎকার করে ডেকেছে। জটিলা বাইরে এসে দেখে বুড়িমা দাঁড়িয়ে আছে। বুড়িমাকে দর্শন করে বলছে, বুড়িমা তুমি তো আমাদের গৃহে কখনো আসো, তাহলে আজ কি মনে করে? বলছো রে তোরা জানিস না কংস মহারাজ আজ একটি নতুন হাট বসিয়েছে, সে হাটে যদি যাস ঘিয়ের দরে ঘুলে বেকাবে। যেই বলেছে বলছে ভারী লাভের ব্যবসা, তুই তোর মেয়েকে আমার সাথে হাটে পাঠিয়ে দে। বলছো মা আমার মেয়ে যে অনেক গুণ। বলছে কি গুণ? না তো আমার মেয়ে হাটে হাড়ি ভাঙতে পারে, বিনা ঝড়ে ঝড় আনতে পারে, সোনার সংসার ভেঙে ভাঙতে পারে, সাজানো হাট ভেঙে চুরমার করে দিতে পারে, জলে আগুন লাগাতে পারে, কাঁচা বাসে ঘুম ধরাতে পারে। যখন কিছু না পারি মুখরা বচনে ঝরে গা করে। ওমা যেই বলেছে বলছে তোর মেয়ে যে এত গুণ তা তো জানতাম না, তার কি বলবো বল জটিল। ও মায়েরা আম গাছে তো আমি হবে, জাম তো হবে না। এক কাজ কর, তুই তোর মেয়েকে না হয় ঘরের বউকে আমার সাথে হাটে পাঠ। যেই বলেছে বলছে বেশ, তবে মা আমার বৌমাকে বিক্রি করার দায়িত্ব দিও, আর তুমি ক্রয় করার দায়িত্ব নিও। সে তো আলা ভোলা গোয়ালিনি, কি কিনতে শেষে কি কিনে ফেল। এই বলে ছুটতে ছুটতে গিয়ে রাধারানীকে যে আদেশ করেছে, রাধারানী আমার পশরা সাজাচ্ছে মৃদ ভাণ্ডে, চারটে গৌরসের পশর, দধি দুগ্ধ ঘিত ঘোল। আর গোবিন্দ সেবার লাগে আরেকটি পশরা সাজালেন হৃদয় ভাণ্ডে, সেখানেও চারটে রস, দাস্য সখ্য বাৎসল্য মধু। পশরা সাজিয়ে নি নয়ন জলে বুক ভাষায়, পশুরাকে কেঁদে কেঁদে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছে আর বলছে, পশুরারে জানো জানো কৃষ্ণ সেবায় গো। কি করেছে? পশুরা সাজিয়ে নিয়ে শাশুড়ি মাতার চরণে প্রণাম করে যে পশুরাটি মস্তকে ধারণে করেছে। ও মায়েরা রাধারানী আমার অভিসার করছে, হরি বল হরি বল। জয়ধ্বনি উলুধ্বনি করবেন না? মায়েরা উলুধ্বনি আর বাবারা জয়ধ্বনি কেমন? রাধারানী আমার অভিসার করেছে। হরি বল। চলো রে চলো আমাদের রাধা বিনোদিনী, চলো রে আমাদের রাধা বিনোদিনী রে, চলো আমাদের রাধা বিনোদিনী। চলো রে চলো আমাদের রাধা বিনোদিনী। আরে আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী, আগে আগে যাই গো বড়াই পিছে রাধা রানী, আগে আগে যাই গো বাড়াই পিছে রাধা রানী, আগে আগে যাই গো বড়াই পিছে রাধা রানী। ফলে বলো লইয়া চলে যাতে গো সঙ্গিনী, চলো রে আমাদের রাধা বিনোদিনী। চলো রে চলো আমাদের রাধা বিনোদিনী। চলো রে চলো আমাদের রাধা বিনোদিনী। ফুলের উপরে ধনী পদ চাপি যায়, ফুলের উপরে ধনী পদ চাপি যায়, আরে ফুলের উপরে ধনী পদ চাপি যায়, ফুলের উপরে ধনী পদ চাপি যায়। মারে ঘাটে কত দূরে সখীরে সুধাই, চলো রে চলো আমাদের রাধা বিনোদিনী। চলো রে চলো আমাদের রাধা বিনোদিনী। চলো রে চলো আমাদের রাধা বিনোদিনী।
গোবিন্দ মোহিনী ধনী গোবিন্দ মোহিনী গোবিন্দ মোহিনী ধনী গোবিন্দ মোহিনী আরে গোবিন্দ মোহিনী ধনী গোবিন্দ মোহিনী গোবিন্দ মোহিনী ধনী গোবিন্দ মোহিনী অষ্ট চোখে শিরোমণি কান্না শিরোমণি চলু রে চলু আমাদের রাধা বিনোদিনী চলো রে চলো আমাদের রাধা বিনোদিনী আজি সবে মিলে যাই দাও গো বলো হরি হরি সবে মিলে যাই দাও গো বলো হরি হরি সবে মিলে যাই দাও গো বলো হরি হরি মধুর মিলে হইলে আজ বৃন্দাবনী চলু রে চলু আমাদের রাধা বিনোদিনী চলো রে চলো আমাদের রাধা বিনোদিনী চলু রে চলু আমাদের রাধা বিনোদিনী চলো রে চলো আমাদের রাধা জয় গৌর হরি বল। বিনোদিনী নমস্কার উপস্থিত ভক্তমণ্ডলী ভক্তিমেধী মায়েরা এবং আমার স্নেহের ছোট ছোট ভাই বোনেরা অদ্য রাজনীতি কোয়েল বৈরাগ্যের হরিনাম সংকীর্তনে সন্তুষ্ট হইয়া মধ্য গুড়গুড়িয়া গ্রাম নিবাসী স্বর্গীয় অরবিন্দু বৈদ্য মহাশয়ের সহধর্মিনী শ্রীমত্তা ঠাকুরদাসী মহাশয়া 20টি টাকা এবং মধ্য গুড়গুড়িয়া নিবাসী রণজিৎ বৈদ্য মহাশয়ের সহধর্মিনী শ্রীমতী জয়ন্তী বৈদ্য মহাশয়া 20টি টাকা এবং ওই সঙ্গে এখানে যিনি নাগরদোলা দিয়েছেন ওই নাগরদোলার মালিক 20টি টাকা পুরস্কৃত করলেন। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। নমস্কার। তাই যে অভিসার করেছি ওই সঙ্গে মধ্য গুড়গুড়িয়া গ্রাম নিবাসী শ্রীযুক্ত দিলীপ সর্দার মহাশয়ের সহধর্মিনী শ্রীমতী মনীষা সর্দার মহাশয়া 10টি টাকা পুরস্কৃত করলেন। আস্তে আস্তে হবে না, যা ভাবছেন তা হবে না। চুপ করে। হ্যাঁ দাদা হবে না হবে না, আসুন না। ওদিকে হবে না বাবা, ওটা নাচার জন্য রাখেন। তাই কি হয়েছে গো, যেই গিয়েছে হঠাৎ করে বলছে বুড়িমা বহু দূরে কত সুন্দর একটি তরিয়ে দেখা যাচ্ছে, ওই কি ঘাটের নেয়া? যেই বলেছে বলছে বুড়িমা বলছে হ্যাঁ রে রায় তুই তোরা উচ্চ স্বরে ডাক দে, আর বিলম্ব করিস না, আমাদেরকে তো ঘরে ফিরতে হবে। তাই সখীরা একত্র হয়ে গোবিন্দকে যেই ডাক দিয়েছে, গোবিন্দ তীরে এসে বলছে ওগো তোমরা বুঝি পার হয়ে যাবে? তো মা শুধু শুধু তো ঘাট পার হওয়া যায় না, কি লাগে গো? পারের করি লাগে না? লাগে তো। বলছে আগে পারের করি দাও, তারপরে তোমাদের পারও করে নেব। মায়েরা দেবেকে জিজ্ঞাসা করো পারের করি। মায়েরা পারের করে দেবে তো, না হলে কিন্তু পার করব না। বলছে একে একে আনো পারের করি তোমরা, আনো পারের করি। ওই করিবি না ঘরে তো ফানে, পারি নাহি করতে পারি যাকে যাকে, আনহ পারে করি তোমরা, আনহ পারে করি। আমি কারো করি ছাড়ব না গো, কারো করি ছাড়িব না গো, কার গড়ি ছাড়ব না গো। ওগো ভাব মারে যাবে যদি, কারো করি ছাড়িব না গো, আনহ পাবে করি তোমরা, আনো পারে করি। তোমরা আনহ হরিবল হরিবল। করি, তোমরা আনহ পারে করি। বলছো গো তোমাদের পার করতে নেব 16 আনা, আর এই সুন্দরীকে পার করতে নেব কানের নেব কানের সোনা। আর বড়াই বুড়িমার করি লাগবে না, সে যে ব্রজলীলার সহায়িকা। সখীরা বলছে গো আমরা 16 আনা কোথায় পাবো?
তোমাকে যদি 1 আনা দিই পার করবে? না, এখানে পার হবে না। 2 আনা দিলে? 2 আনাতেও পার হবে না। 3 আনা দিলে করবে? 3 আনাতেও পার হবে না। যদি 4 আনা দিই? 4 আনাতেও হবে না। 5 আনা দেব আর না করো না। 5, 6, 7 আনাতেও হবে না। হবে না? না। যদি 8 আনা দিই? সে আবার কি? মায়েরা 8 আনা চেনেন না গো? বলছে আধুলি গো আধুলি, 1 টাকার অর্ধেক। কি গো মা, কিছুদিন আগে চলতো না, এখন চলে? যে বলছে এখন যেমন চলে না, 8 আনাতে পারো করি না। বেশ, যদি 9 আনা দিই? করি না। বলছো কি 9 আনায় পার হবে না যদি নববিধা ভক্তি না থাকে। আর আমি যে 9 আনা, আমি বহুদিনের পুরানা, এ যুগে নয় প্রতি যুগে যুগে আমি ঘাট পার করে থাকি। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। বেশ, যদি 10 আনা দিই? 10 আনাতেও পার হবে না। বলছে 10-এর সাথে 6 যোগ করে 16 আনা বুঝিয়ে দাও। সখীরা বলছে বেশ, আর বিলম্ব করো না, আমাদের যে ঘরে ফিরতে হবে। তোমায় অনেক কষ্ট করে সখীরা মিলে 16 আনা বুঝিয়ে দিলাম। বেশ, একে একে তরুণের উপরে তুলে হলো হলো জয় দিয়া নৌকা ছাড়ি দিল। হলো হলো যায় দিয়া নৌকা ছাড়ি দিল। হলো হলো যাই দিয়া নৌকা ছাড়ি দিল। হলো হলো যায় দিয়া নৌকা ছাড়ি দিল। হলো হলো যাই দিয়া নৌকা ছাড়ি দিল। প্রেমানন্দে তরি খানা বাহিতে লাগিল। প্রেমানন্দে তরি খানা বাহিতে লাগিল। তারপরে ত্রিবেণী এলো বিন্দু বিন্দু জলে গো। তারপরে ত্রিবেণী এলো বিন্দু বিন্দু জল গো। ওহরে বাতাসে নৌকা করে টলমলি গো। লাহোরে বাতাসে নৌকা করে টলমলি গো। টলমল টলমল করে। টলমল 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 করে। টলমল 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 করে। টলমল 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 করে। গোপীরা সব ভয়ে মরে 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 টলমল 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 করে। মাছ যমুনায় নিয়ে গিয়ে হালটি ছেড়ে দিয়ে যেন দাঁড়িয়ে গিয়েছে। সখীরা বলছো গো তুমি যেমন করে দাঁড়িয়ে গেলে আমরা তো ডুবে মারা যাব হাল ধর। বলছে তোমরা তো বসে আছো ভালোই লাগছে, আর জানো আমি 3 দিন থেকেই উপবাস আছি। আমার ক্ষুধাতে হালিছে গায়ে, আগে দেহ খাই গায়ে বল পাই আমি পাছিতে বাহিব নাই। যেই বলেছে পাশ থেকে বুড়িমা বলছে এই রাই, যার জন্য এত কষ্ট করে ঘরের বাহির হলি, এই তো সে তুই সেবা দিয়ে দে আর বিলম্ব করিস। তাই সখীরা একত্র হয়ে গোবিন্দকে যেই সেবা দিয়েছে, আর গোবিন্দ আমার মাছ যমুনায় নৌকাটিকে দোলাতে লেগেছে। আর আলা ভোলা গোয়াল নিয়ে তোমা রাধারানী ভয় পেয়ে ছুটে গিয়ে নাবিকের গলাটিকে জড়িয়ে ধরেছে। আর যেই ধরেছে গোবিন্দ দেখছে এই তো আমার সুযোগ, যমুনার মনোবাসনা তো পূরণ করতে হবে। রাধারানীকে নিয়ে গোবিন্দ জলে ঝাঁপে দিয়েছে, আর যেই ঝাঁপ দিয়েছে যমুনার মনোবাসনা পূর্ণ হয়ে গেল। সখীরা রাধা গোবিন্দকে ডাঙায় নিয়ে এসে ভেজা বসন পরিধান করিয়ে দিয়ে শুকনো বসন পরালো, ভিন্ন প্রকার মিষ্টান্ন দিয়ে দোহে সেবা দিল। সেবা অন্তে সখীরা প্রসাদ পেল। তার সাথে সাথে এই যে কমিটির বাবারা দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে ভিক্ষা করে কত কষ্ট করে এই মহৎ হরিনামের আয়োজন করেছে। ও মায়েরা, আপনারা সকলেই রাধা গোবিন্দের কাছে প্রার্থনা করবে কমিটির বাবা দাদা ভাইরা যেন এমন করি প্রত্যেকবার এমন করে হরিনাম চালাতে পারে। সকলে কমিটির বাবাদের জন্য একটু জয়ধ্বনি উলুধ্বনি করুন গো। হরি বল হরি বল হরি বল। তাই বলছো রে যমুনার মনোবাসনা পূর্ণ করলি, তোদের মনোবাসনা পূর্ণ হয়ে গেল। এবার তোরা একটু যুগল হয়ে দাঁড়া, আমরা যুগল রূপে দর্শন করি। ও মায়েরা, রাধা শ্যামের মিলন তো বসে দর্শন করতে নেই, সকলে একটু উঠে দাঁড়া। আর যা কেউ নাচবে তাহলে তারা উঠে পড়ো গো। উঠে পড়ো। কই বসে দর্শন করতে নেই মা, উঠে পড়ুন গো। এবার রাধাশ্যাম আমার যুগল হয়ে দাঁড়ালো। জয় রাধে গো জয় রাধে গোবিন্দ গোপালা,
শ্যামল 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 বংশধরে জয় রাধে গোবিন্দ গোপালা শ্যামল বংশীধারী জয় রাধে গোবিন্দ গোপালা শ্যামল বংশীধারী জয় রাধে গোবিন্দ গোপালা শ্যামল বংশীধারী তোমার গলে দোলে বনমালা মাথায় ময়ূর পুচ্ছ পাখা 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 তুমি সুন্দর তুমি সুন্দর তুমি সুন্দর রসবিহারী শ্যামল বংশধরে জয় রাধে গোবিন্দ গোপালা শ্যামল বংশীধারী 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 তুমি মা যশোদার নুনি চোরা ব্রজ গোপীর চিত্ত চোরা মা যশোদার ননি তোরা বোঝ গোপীর চিত তোরা তুমি মা যশোদার ননি চোরা বোঝ গোপীর চিত চোরা তুমি মা যশোদার ননি তোরা বোঝ গোপীর চিত তোরা চতুর তুমি চতুর তুমি চতুর শিরোমণি শ্যামল বংশধরে জয় রাধে গোবিন্দ গোপালা শ্যামল বংশীধারী রাধে গোবিন্দ গোপালা শ্যামল বংশীধারী জয় রাধে গোবিন্দ গোপালা শ্যামল বংশীধারী দোলে দোলে বনমালা মাথায় ময়ূর পুচ্ছ পাখা তোমার গলে দোলে বনমালা মাথায় ময়ূর পুচ্ছ পাখা তোমার গলে দোলে বনমালা মাথায় ময়ূর পুচ্ছ পাখা তোমার গলে দোলে বনমালা মাথায় ময়ূর পুচ্ছ পাখা চতুর সুন্দর তুমি চতুর শিরোমণি শ্যামল বংশধরে জয় রাধে গোবিন্দ গোপালা শ্যামল বংশীধারী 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 শ্যামল বংশীধারী মা নাচবে নমস্কার। কাকালি বৈরাগ্যের কণ্ঠে হরিনাম সংকীর্তনে সন্তুষ্ট হইয়া মধ্য গুড়গুড়িয়া গ্রাম নিবাসী শ্রীযুক্ত সুবোধচন্দ্র হালদার মহাশয়ের সহধর্মিণী শ্রীমতী লতা হালদার মহাশয়া 50টি টাকা, ওই সঙ্গে মধ্য গুড়গুড়িয়া গ্রাম নিবাসী শ্রীযুক্ত দীপক সর্দার মহাশয়ের সহধর্মিণী শ্রীমতী অনিমা সর্দার মহাশয়া 20টি টাকা এবং ওই সঙ্গে মধ্য গুড়গুড়িয়া গ্রাম নিবাসী শ্রীযুক্ত ঝন্টু প্রামাণিক মহাশয়ের সহধর্মিণী শ্রীমতী পূর্ণিমা প্রামাণিক মহাশয়া 10টি টাকা এবং মধ্য গুড়গুড়িয়া গ্রাম নিবাসী শ্রীযুক্ত শিবু প্রসাদ হালদার মহাশয়ের সহধর্মিণী শ্রীমতী গামধারী হালদার মহাশয়া 10টি টাকা দান করলেন এবং ভুবনেশ্বরী গ্রাম নিবাসী এবং মধ্য গুড়গুড়িয়া গ্রাম নিবাসী দুজন কৃষ্ণ ভক্ত তারা 50টি করে 100টি টাকা দান করলেন। তাই গৌর হরিবল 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 কৃষ্ণ বলে বাহু তোলে না তোর মন হরি বলে কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে কৃষ্ণ বলে বাহু তোলে
মন হরি বলে কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন হরি বলে বলে বাহু তুলে নাচরে মন হরি বলে। ওই সঙ্গে মধগৌড়া নিবাসী কানাই পাইক ও বদ্রীনাথ পাইক মহাশয় 10টি করে 20টি টাকা দান করলেন। এ নামে নেই কোনো ভাবনা ভাবনা, এ নামে নেই কোনো চিন্তা, এনামে নেই কোনো ভাবিনা, এনামে নেই কোনো চিন্তা চিন্তা, এ নামে নেই কোনো ভাবনা ভাবনা, এ নামে নেই কোনো চিন্তা। বদন ভরে এই নামে গাও, বাদল ভরে এই নামে গাও, আরে বদন ভরে এই নামে গাও। বাদল ভরে এই নামে গাও। বলো না কৃষ্ণ কৃষ্ণ না, কৃষ্ণ বলে বাহু তোলে নাচরে মন হরি বলে। কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন হরি বলে। এ নামে নেই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়। নামে নেই কোনো ভয়, নামে আছে শুধু জয়। এ নামে নেই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়। নামে নেই কোনো ভয়, নামে আছে শুধু জয়। বদন ভরে এই নামে গাও, বদন ভরে এই নামে গাও, বদন ভরে এই নামে গাও। বদন ভরে এই নামে গাও। বলো না কৃষ্ণ কৃষ্ণ না, কৃষ্ণ বলে বাহু তোলে নাচরে মন হরি বলে। কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন হরি বলে। তোরা চল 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 মধুর বৃন্দাবনে গা, তোরা বল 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 দুটি কৃষ্ণ কথা বল। তোরা চল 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 মধুর বৃন্দাবনে চল, তোরা বল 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 দুটি কৃষ্ণ কথা তোরা বল। চল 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 মধুর বৃন্দাবনে চল, তোরা বল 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 দুটি কৃষ্ণ কথা বল। তোরা চল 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 মধুর বৃন্দাবনে চল, তোরা বল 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 দুটি কৃষ্ণ কথা বল। বদন ভরে এই নামে গাও, বদন ভরে এই নামে আরে গাও, বদন ভরে নামে গাও। বদন ভরে এই নামে গাও। কৃষ্ণ কৃষ্ণ না, কৃষ্ণ বলে বাহু তোলে নাচরে মন হরি বলে। কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন হরি বলে। আরে নাচরে মন হরি বলে, নাচো রে মন হরি হরি বলে। বলে। আর নাচ হবে বাবারা মায়েরা। কে আনিল রে, কোথায় ছিল রে, বাবাদের নাচতে হবে তো উঠে। মধুমাখা হরিণা। কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরিণা। নদিয়া নগরে সতী মাতারি ঘরে, নদিয়া নগরে সচি মাতার ঘরে, নদিয়া নগরে সতী মাতারি ঘরে। নদিয়া নগরে সচি মাতার ঘরে। উদয় হলো নিমাই চাঁদ, কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরিণা। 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 হরি নাম জপ নাম ভজ নাম করো সাই, হরি নামে ভাষাও তরি হয়ে যাবে মা। হরি নাম জপ নামে ভজ নামে করো সার, হরি নামে ভাষায় তৈরি হয়ে যাবে মান। হরি নামি জপ নামি ভজ নামি করো সার, হরি নামে ভাষাও তরি হয়ে যাবে পার। হরি নামে জপ নামে ভজ নামে করো সার, হরি নামে ভাষায় তৈরি হয়ে যাবে মান। হরি নামি জপ নামি ভজ নামি করো সার, হরি নামে ভাষাও তরি হয়ে যাবে পার। নামের জলে ডুবি দিলে, হরি নামের জলে ডুবি দিলে জুড়াই মনস্থান। কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরিণা। কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরিণা। এ নাম কে আনিল রে,
কোথায় ছিল রে মধুমাখা হরিনাম কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম বিজয় জীবন বলছে হরি নাম ছাড়া গতি নাই প্রেমানন্দে বাহু তুলে হরি ভালো বিজয় দিবস বলছে হরি নাম করো ভাই হরি নামে বাহু তুলে ভরসান বিজয় জীবন বলছে হরি নাম ছাড়া গতি নাই দেবতাকে বাহু তুলে হরি বল ভাই তো হরি নামে মাতুয়ারা হরি নামে মাতুয়ারা জুড়াই মনস্পাত কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম এ নাম কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম যত পাপি তাপি তোরে গেল এই হরি নামে মুখে বলো হরি নামে শ্রবণ কর যত পাপি তাপি তোরে গেল এই হরি নামে মুখে বলো হরি নামে শ্রবণ কর কানে কত পাপি তাপি তোরে গেল এই হরি নামে মুখে বলো হরি নাম শ্রবণ করো কানে প্রেমের জলে ডুব দিলে হো প্রেমের জলে ডুব দিলে জুড়াই মন প্রাণ কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম জানি তাই গোর হরি বল ওগো কলঙ্কিনী রাধা কদম ডালে বসিয়া আছে কানহারাম জাদামাই তুই জলে না যাইয়ে জলে না যাইও মাই তুই জলে না যাইও জলে না যাইও মাই তুই জলে না যাইও জলে না যাইও মাই তুই জলে না যাইও কলঙ্কিনী রাধা কদম ডালে বসে আছে কানহারাম জাদামাই তুই জলে না যাইও জলে না যাইও মাই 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 তুই জলে না যাইও যেও না মাই তুই কদম তলা দিয়া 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 কলসিতে জল নাই যমুনা বড় দূর কলসিতে জল না যমুনা বড় দূর হাটিতে না পারে রাধা হাটিতে না পারে রাধা পায়ে দেনু মুড়ি মাটি জলে না যাইও জলে না যাইও মাটি জলে না যাইও জলে না যাইও মাই তুই জলে না যাইও কলঙ্কিনী রাধা কদম ডালে বসে আছে কানহারাম জাদামাই তুই জলে না যাইও জলে না যাইও তুই জলে না যাইও জলে না যাইও মাই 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 তুই জলে না যাইও